আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি সাউন্ড প্লে না হয়, অর্থাৎ আমার মাউসটা এখন জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে লাল দাগ নেই। এরপরেও যদি মানে লাল দাগ থাকলে তো আছেই, বোঝাই যায় যে সাউন্ড হবে না। কিন্তু এখানে লাল দাগ নেই, এরকম মানে যে মাইক্রোফোনের যে আইকনটা আছে সেটা দেখাচ্ছে এবং সেটাকে অন দেখাচ্ছে। এরপরেও আপনার ল্যাপটপে অথবা আপনার ডেস্কটপে আর যেটা হচ্ছে কম্পিউটার সাউন্ডটা হচ্ছে না। আপনি গান প্লে করছেন, সাউন্ড হচ্ছে না, অন্যান্য জিনিস প্লে করতেছেন, আপনি সাউন্ড হচ্ছে না। সেটা আপনি কীভাবে সমাধান করবেন আজকে ভিডিওতে সেটা দেখাবো। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই আপনি চলে যাবেন উইন্ডোজ যে বাটনটা আছে সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসটা ওপেন হওয়ার পর আপনি যেটা করবেন, এখান থেকে চলে যাবেন যে সিস্টেম, এই সিস্টেমে এটা মানে অন্যভাবেও আনা যায়, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এখান থেকে আপনি এই যে সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পরে এইখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে ম্যানেজ সাউন্ড ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আউটপুট ডিভাইস যেটা আছে সেইটা আপনি প্লাগ ইন করেছেন কিনা সেটা দেখবেন। দেখুন, যদি আপনি এই যে রিয়েলটেক ডিজিটাল আউটপুট যেটা আছে, আপনার যে পিসি আছে, পিসির যে আপনার আউটপুট আছে, ডিজিটাল আউটপুট যেটা আছে, যেটার মধ্যে হচ্ছে স্পিকার অ্যাড করে অথবা আপনার হেডফোন অ্যাড করে, ইয়ারফোন অ্যাড করে, সেটাতে যে জ্যাকটা লাগাবেন সেটা যদি মাইক্রোওয়েভ হয়, সেটা যদি অন্য কিছু হয়, সেটা কিন্তু থাকবে কোনটাতে, রিয়েলটেক এই যে আর অডিও অথবা এই যে রিয়েলটেক আর এই একটা দুইটা এই যে কোনো একটাতে থাকবে। এইটা হচ্ছে আমার এইচডিএমআইয়ের সাহায্যে আমার যে মনিটর আছে, মনিটরে ইনবিল্ট আপনার স্পিকার আছে, সেটা দেখাচ্ছে এটা। তবে এইগুলো যদি এই দুইটা দেখাবে যে, অথবা যে কোনো একটা দেখাবে। এখানে রিয়েলটেক আর অডিও এই দুইটাও দেখাতে পারে, একটাও দেখাতে পারে, কোনো সমস্যা নেই। যেটাই দেখায় রিয়েলটেক দেখাবে। রিয়েলটেক দেখানোর পরে, রিয়েলটেক হচ্ছে কি অডিও সফটওয়্যার, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে ডিজেবল যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা কি মানে এনেবল আছে। আবার যদি এটাকে ডিজেবল আমি করে দিই তাহলে কিন্তু যে ডিজেবলে চলে আসছে, এইটাতে আবার ক্লিক করে এনেবল করতে হবে। মনে রাখবেন, যদি ডিজেবল করা থাকে সেটাতে ক্লিক করে এনেবল করতে হবে। এটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, নিচের দিকে আসতে হবে, অথবা এই সাইডেও থাকতে পারে। এটা যদি বড় থাকে তাহলে এই যে সাইডে চলে আসছে, এই যে সাউন্ড কন্ট্রোল প্যানেল। এখানে সাউন্ড কন্ট্রোল প্যানেল ক্লিক করার সাথে সাথে এইটা ওপেন হবে। যদি এইটা এখানে না থাকে, মানে এইখান থেকে যদি বের করতে না চান, তাহলে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন উপরে আমার মাউসটা এখন যেখানে আছে, এই যে সাউন্ডের যে আইকনটা, এখানে রাইট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে সাউন্ডসে ক্লিক করবেন। সাউন্ডসে ক্লিক করলে এই দেখুন ওইটাই আসলে এই যে সাউন্ড, এই যে প্লেব্যাক। তাহলে এই সাউন্ড কন্ট্রোলে ক্লিক করলে কিন্তু এই একই পপ আপ মেনুটা আসে। এই যে দেখতে পাচ্ছেন প্লেব্যাক সাউন্ডস। সো প্লেব্যাকে এসে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখুন নিচের দিকে আসুন। আমার কিন্তু এই মুহূর্তে যে ঠিক চিহ্ন আছে কোনটাতে, সবুজ, এইটাতে। তাহলে এইটাতে কিন্তু এই মুহূর্তে আমার আউটপুট আছে। এইখানে আমার কিন্তু যে কোনো একটা গান বাজালে এখানে বাজে। এখন যদি আমি এখানে দেখতে পাচ্ছেন নিচে রিয়েলটেক, এই যে রিয়েলটেক দেখতে এইচডি অডিও সেকেন্ড আউটপুট হচ্ছে আপনার পিসির সামনে, মানে পিসির সামনে যেখানে হচ্ছে পাওয়ার সুইচটা থাকে সেখানে কিন্তু আউটপুট থাকে 2টা, এবং মাদারবোর্ডের সাথে 2টা থাকে। তাহলে মাদারবোর্ডের সাথে যে 2টা থাকে সেইটা হচ্ছে এই যে রিয়েলটেক আর অডিও এইটা। এখন এইটাতে যদি আমি হেডফোন অথবা আমি যদি এইখানে আমার যে স্পিকার আছে, যে কোনো একটা স্পিকার যদি মাইক্রোওয়েভ হোক বা অন্য কোনো হোক, এটা যদি ওয়্যারের মাধ্যমে সেখানে লাগাই, তাহলে কিন্তু এইখানে এই জায়গাটাতে এরকম টিক চিহ্ন থাকবে। এই যে এরকম টিক চিহ্ন থাকবে, মনে রাখবেন এরকম টিক চিহ্ন থাকবে। তখন আপনি যেটা করবেন, এখানে চেক করতে হবে। যদি এখানে টিক চিহ্ন না থাকে তাহলে আপনার সাউন্ড প্লে হবে না। এখন বিষয় হচ্ছে, এখানে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এটা এনেবল আছে, এই জন্য যে ডিজেবল দেখাচ্ছে। যদি এখানে ডিজেবল থাকে তাহলে এনেবল দেখাবে। যেমন আমি এটা দেখাচ্ছি, রাইট বাটনে ক্লিক করছি, এই যে দেখুন ডিজেবল। এখন যদি ডিজেবলে ক্লিক করে এটা ডিজেবল হয়ে যাবে, তার মানে হচ্ছে এটা এখন এনেবল আছে। যদি এটা ডিজেবল থাকে এবং আপনার এখানে সাউন্ড না শোনা যায়, সেই ক্ষেত্রে এখানে এনেবল লেখাটা আসবে। ওই সময় এখানে এনেবলে ক্লিক করবেন, তারপর নিচে থেকে এখানে ওকেতে ক্লিক করে দেবেন, একদম ওকে হয়ে যাবে। তখন কিন্তু আপনি আবার প্লে করতে পারবেন। এবং সবসময় মনে রাখবেন, এখানে সাউন্ডসে ক্লিক করে, এই যে এখানে সিস্টেমের ভিতরে এই সাউন্ডসে ক্লিক করে, এখানে ম্যানেজ সাউন্ড ডিভাইসে ক্লিক করে আপনি সব সময় আউটপুট ডিভাইস এই মুহূর্তে অ্যাক্টিভ কোনটা আছে, এনেবল কোনটা আছে, সেটা কিন্তু অবশ্যই আপনি দেখে নেবেন। অথবা আপনার যে ডিভাইসটা আপনি মানে আপনার পিসিতে ইন করিয়েছেন সেটা আসলে অ্যাক্টিভই না, সেটাগুলো মানে কানেকশানই পাইনি, সেক্ষেত্রে আপনি সারাক্ষণ আপনি গোসামাজা করলেও কোনো লাভ নেই। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। সো বন্ধুরা, যদি আপনার স্পিকারের সাউন্ড প্রবলেম হয়, আশা করি এই সিস্টেমে আপনি সমাধান করে ফেলতে পারবেন।
আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।